সকলকে স্বাগত এবং চলে এলাম একদম একটা নতুন ভিডিও কন্টেন্ট নিয়ে। অনেকদিন আমরা ভিডিও কন্টেন্ট দিতে পারছিলাম না, একটু বিশেষ কারণে আমরা ভিডিও কন্টেন্ট দিতে পাইনি। তো নতুন ভিডিও কন্টেন্ট এসির প্রচুর ভিডিও কন্টেন্টের জন্য আমাকে অনেকে বলছেন বন্ধুরা আপনারা যে এসির নতুন ভিডিও কন্টেন্ট দিই, তো গরম পড়ে গেছে, বেশি লেট করলাম না, আপনাদের জন্য একদম হোলির অফারের আগে আমি চলে এলাম আপনাদের জন্য নিয়ে একদম এসির ভিডিও কন্টেন্ট, কি ধরনের অফার চলছে এবং কি ধরনের ইনস্টলেশন ফ্রি এবং কত কম রেঞ্জের মধ্যে আপনারা চন্দ্র ইলেকট্রনিক্স থেকে এবছর 2024-এ এই অসম্ভব গরম আসছে, এই গরমের জন্য আপনারা কত কমে এসি পেয়ে যাবেন সেটা নিয়ে আজকে ভিডিও কন্টেন্ট। তো বেশি সময় নষ্ট করবো না, চলুন শুরু করা যাক আজকের প্রোডাক্টগুলোর ভিডিও কন্টেন্টটা। বন্ধুরা 2024-এর যে এসি গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো, 2024-এ কিন্তু প্রচন্ড গরম আসছে আগামী দিনে এবং গ্লোবাল ওয়ার্মিং এর জন্য যে গরমগুলো বাড়ছে এত, তার জন্য এখন থেকে কিন্তু প্রিপারেশন আপনাদের জন্য নিতে হবে বন্ধুরা। এখন থেকে এসি কিনুন, কম রেঞ্জে কিনুন, কারণ গরমে অনেক দাম থাকবে এসি। আজকে ডেটে যারা এসি কিনতে আসবেন আমাদের কাছে অনেক কম দামের মধ্যে কিন্তু এসি পেয়ে যাবেন। 1.5 টনের 3 স্টার, 1 টন 3 স্টার, 1 টনের 5 স্টার, 1 টন 1.5 টনের 5 স্টার এবং 2 টনের এসি কিন্তু সব অ্যাভেলেবেল আমাদের কাছে, সব রেঞ্জে সব অ্যাভেলেবেল। ভোল্টাস, সিটাচি, ডাইকিন, ক্যারিয়ার, ব্লু স্টার, প্যানাসনিক এবং সানসুই এবারে কিন্তু নিউ ব্র্যান্ড বন্ধুরা আমাদের কাছে একদম কম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। সানসুই যারা 1.5 টনের এসি খুঁজছেন একদম একটা নতুন রেঞ্জের মধ্যে, কম রেঞ্জের মধ্যে, আসুন আমরা দেখি আপনাদের জন্য এত এসির মধ্যে আজকে নিয়ে চলে এলাম। ফার্স্ট রেঞ্জটা সানসুইয়ের 1.5 টন 3 স্টারের এসি। তো যারা ডিজিটাল ইনভার্টার 1.5 টন 3 স্টার খুঁজছেন একদম কম রেঞ্জের মধ্যে, যে আমি কম রেঞ্জের মধ্যে একটা 1.5 টনের 3 স্টার এবং তার সাথে রেনাউন ব্র্যান্ড আর তার সাথে 100% কপার প্রোডাক্ট কিনবো ইনভার্টার এসি, তাদের জন্য কিন্তু নিয়ে চলে এলাম বন্ধুরা সানসুইয়ের 1.5 টন 3 স্টার ইনভার্টার এসি, একদম কম রেঞ্জ বন্ধুরা, মাত্র 29,990 টাকায় 1.5 টন এসি বন্ধুরা। 29,990 টাকায় 1.5 টন এসি আমাদের কাছে পেয়ে যাবেন, একদম ব্র্যান্ড নিউ 1.5 টন এসি 29,990 টাকা থেকে চন্দ্র ইলেকট্রনিক্সে এই হট অফারে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা এখন এই গরমে এসি কিনতে আসছেন এবং এসি কিনবেন বলে প্ল্যানিং করছেন আগামী দিনের জন্য, অবশ্যই 29,990 টাকা থেকে শুরু চন্দ্র ইলেকট্রনিক্সের সানসুইয়ের 1.5 টন 3 স্টার এসি অবশ্যই কিনতে আসবেন। আচ্ছা, এরপরে যে রিনাউন ব্র্যান্ডগুলো আমি আপনাদের বলতে চলেছি, ডাইকিন বন্ধুরা, এবারে চলে আসবো আমরা ডাইকিনের হিউজ ডিমান্ড এবছরে 2024-এ দাঁড়িয়ে। যারা মনে করছেন যে আমরা একটা ডাইকিনের এসি কিনবো এবং দারুণ কোয়ালিটির একটা এসি চালাতে চাই, তাদের জন্য ডাইকিন সাজেস্ট করছি। ডাইকিনের 1.5 টন 3 স্টার ইনভার্টার, ডাইকিনের 1.5 টন 3 স্টার নন ইনভার্টার, ডাইকিনের 1.5 টন 5 স্টার এবং 1 টনের এসি হিউজ কম দামের মধ্যে আমাদের কাছে কিন্তু একদম কম রেঞ্জের মধ্যে ডাইকিনের 3 স্টার এসি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 33,990 টাকা থেকে ডাইকিনের এসি চালু হয়ে যাচ্ছে। এরপরে চলে আসছি বন্ধুরা ক্যারিয়ারের 5 স্টার, ক্যারিয়ারের 1.5 টন 3 স্টার এবং 1 টন 3 স্টার, 1 টন 5 স্টার, 1.5 টন 5 স্টার সব রকম 2 টন সব রকম অ্যাভেলেবেল পাচ্ছেন একদম বন্ধুরা কম রেঞ্জের মধ্যে, মাত্র 34,000-এর মধ্যে থেকে ক্যারিয়ারের এসি কিন্তু আমাদের কাছে 100% কপার এসি চালু পেয়ে যাচ্ছেন। এরপরে চলে আসছি বন্ধুরা ব্লু স্টারের এসি। ব্লু স্টারে অনেকে ডিমান্ড করছেন বন্ধুরা ব্লু স্টার নেবেন, তো ব্লু স্টারের 100% কপার ইনভার্টার এসি অবশ্যই কিনবেন, একদম 1.5 টন 3 স্টার এবং 1 টন 3 স্টার একদম কম রেঞ্জের মধ্যে রয়েছে, মাত্র 37,000-এর মধ্যে 36,990 টাকার মধ্যে কিন্তু আপনারা ব্লু স্টার 1.5 টন 3 স্টার এসি গুলো পেয়ে যাচ্ছেন। গোদরেজ রয়েছে 39,990 বন্ধুরা। যারা মনে করছেন যে আমি একটা 1.5 টনের 5 স্টার এসে একদম কম রেঞ্জের মধ্যে লাগাবো, পশ্চিমবঙ্গে এই প্রথম আমরা এত কমের মধ্যে এই গোদরেজ এসি প্রোভাইড করছি বন্ধুরা। 39,990 টাকায় আপনারা কিন্তু 1.5 টনের 5 স্টার গোদরেজের ইনভার্টার এসিটা অবশ্যই পেয়ে যাচ্ছেন বাড়ির জন্য। আচ্ছা, এরপরে আমি কিন্তু চলে আসবো বন্ধুরা আপনাদের পূর্ব পরিচিত সবার পরিচিত ব্র্যান্ড হিটাচিতে 1.5 টন 3 স্টার, 1.5 টন 5 স্টার, 1 টন 3 স্টার, 1 টন 5 স্টার এবং 2 টন সব রকম অ্যাভেলেবেল 1.5 টন 3 স্টার এসি আমাদের কাছে মাত্র কিন্তু 36,990 টাকা থেকে 1.5 টনের 3 স্টার এসি কিন্তু অলরেডি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে প্যানাসনিক পেয়ে যাচ্ছেন বন্ধুরা, প্যানাসনিক, এলজি, স্যামসাং, ভোল্টাস, যারা চাইছেন নতুন এসি কিনবেন, ভোল্টাসের এসি মাত্র 33,990 টাকা থেকে বন্ধুরা। যারা ভোল্টাসের 1.5 টন 3 স্টার এসি কিনতে আসছেন 100% কপার এসি, এই গরমের অফারে অবশ্যই চন্দ্র ইলেকট্রনিক্সে আসবেন, মাত্র 33,990 টাকা থেকে ভোল্টাসের 1.5 টন এসিটা 100% কপার এসিটা আপনারা পেয়ে যাচ্ছেন। তাহলে হিউজ স্টক আমাদের কাছে বন্ধুরা, হিউজ অফার গরমের জন্য আমরা ছেড়ে দিয়েছি আপনাদের জন্য হিউজ ব্র্যান্ডের অফার এবং প্রচুর ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল প্রত্যেকের জন্য, প্রত্যেকের বাজেট ওয়াইজ এসি আমাদের কাছে সবসময় মাথায় রাখবে অ্যাভেলেবেল। যারা মনে করছেন আমরা একটা এসি নেবো এবং আমাদের বাজেট কম আছে, আমাদের বাজেট বেশি আছে, আমাদের বাজেট মিডিয়াম আছে, তো প্রত্যেকের জন্য কিন্তু সমান বাজেটের এসি আমাদের কাছে অ্যাভেলেবেল। যার যেরকম বাজেট সেই বাজেটের এসি আমরা দেবো আপনাদের। তো বন্ধুরা সবসময় চন্দ্র ইলেকট্রনিক্সে আসবেন, চন্দ্র ইলেকট্রনিক্সকে মনে রাখবেন, চন্দ্র ইলেকট্রনিক্সকে সাবস্ক্রাইব করে নেবেন,
নতুন নতুন এসি এবং কুলিং প্রোডাক্টের কুলারের ভিডিও দেখার জন্য এবং দাম শোনার জন্য অবশ্যই কিন্তু চন্দ্র ইলেকট্রনিক্স সাবস্ক্রাইব করে নেবেন। 2024 নতুন সম্ভার, নতুন নতুন এসি নিয়ে আমরা চলে এসেছি। পার্টিকুলার কিছু কিছু এসি নিয়ে আমরা ভিডিও দেবো, সেগুলো নিয়ে আগামী দিনে ভিডিও নিয়ে আসি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন নতুন ভালো ভালো ভিডিও কন্টেন্ট নিয়ে। নমস্কার, ধন্যবাদ।